হ্যালো ফ্রেন্ডস, আমি মিলন। এই লিসনে আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা আমাদের ইমোট থেকে রিংটোন চেঞ্জ করতে পারি। আমরা আমাদের পছন্দ মতো রিংটোন সেট করতে পারি। তো এই জন্য আমাদের একটি প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ইনস্টল দিতে হবে। সো চলুন দেখি আমরা কিভাবে ইমোতে রিংটোন চেঞ্জ করব। তো আমরা প্রথমের জন্য প্লে স্টোর ওপেন করব। আমরা এখান থেকে লিখব এপিকে এডিটর, অ্যান্ড এখান থেকে আমরা এটাকে ইনস্টল দিয়ে নেব। আমি প্রথমে ইনস্টল দিয়ে রেখেছি। সো আমরা এখানে কিন্তু ব্যাগে চলে যাব, ব্যাগে গেলাম, অ্যান্ড আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি আমার বর্তমান যে রিংটোনটি আছে সেটি আমি দেখাচ্ছি কল দিয়ে। দেখুন আমার বর্তমানে এই রিংটোনটি রাখা আছে, যেটি সবার মোবাইলে রাখা থাকে। তো আমরা এটাকে চেঞ্জ করে দেব একটি মিউজিক সং দিয়ে। তো একটি হিন্দি একটা মিউজিক আছে, তো সেটি আমি অ্যাড করব সানামরে। তো চলুন দেখি আমরা এর জন্য এখান থেকে এপিকে এডিটর, অ্যান্ড এখান থেকে দেখুন 2 নম্বর অপশনটি সিলেক্ট এপিকে ফ্রম অ্যাপ অ্যান্ড ইমো অ্যান্ড সিম্পল এডিট 2 নম্বর অপশনটি ক্লিক করুন। অ্যান্ড এখান থেকে দেখুন উপরে আছে রাইট কর্নারে অডিও, অ্যান্ড এখানে দেখুন 5টি মিউজিক আছে ইমোতে। তো আমি এখান থেকে একটিকে এডিট করব। তো আমি নিচেরটাকে এটাকে আমি এডিট বাটনে ক্লিক করব, এখানে এডিট। তো আমরা এখানে দেখুন আমাদের মোবাইলের যে ফোল্ডার আছে সেগুলো ওপেন হয়েছে। তো এখান থেকে আমি একটি মিউজিক আমি ব্লুটুথ দিয়ে নিয়ে রেখেছি। তো দেখবো এখন ব্লুটুথটি কোথায় আছে, ডাউনলোড ব্লুটুথ, অ্যান্ড নিচে দেখুন এখানে সানামরে টাইটেল সং এটা। তো আমাদের সংটি এখানে এসে পড়ছে। তো আমরা এখানে সেভ দেব, সেভ ওয়ার্কিং। একটু ওয়েট করুন। এরপরে যে অপশনটি আসবে সেখান থেকে আপনাকে আপনার ইমোটিকে রিমুভ করে দিতে হবে। এখান থেকে ইমোটিকে রিমুভ করে দিতে হবে। এখানে দেখুন রিমুভ, অবশ্যই এটা রিমুভ করতে হবে, রিমুভ, অ্যান্ড ওকে। অ্যান্ড এখান থেকে পুনরায় ইনস্টল করুন, অ্যান্ড নেক্সট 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 ইনস্টল হচ্ছে পুনরায়। তো মূলত এতটুকুই ইমো রিংটোন চেঞ্জ করার জন্য সেটিং চেঞ্জ করতে হবে। একটু ওয়েট করবো আমরা। এটা ইনস্টল হয়ে গেলে আমাদের ফোন নাম্বারটি দিয়ে পুনরায় আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হবে। তারপরে আপনি যদি কল দেন তাহলে আপনার যে রিংটোনটি আপনি সেট করবেন সেটা বেজে উঠবে। ওকে, আমরা এখানে ওপেন দেব, ডান দিতে পারেন। এখানে আমি নাম্বার দেব, ওকে। আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে গেছে। সো এখান থেকে আমরা দেখাচ্ছি আপনাকে। তো এখানে আমি আরেকটি মোবাইল দিয়ে এটাকে রিংটোনটি চেক করে দেখাচ্ছি আপনাদের। সো আমরা এখান থেকে ইমো কল, দেখুন কল দেওয়ার সাথে সাথে আমাদের রিংটোনটি চেঞ্জ হয়ে গেছে, অন্য একটি রিংটোন বেজে উঠছে। সো এইভাবে আপনি আপনার ইমো থেকে রিংটোন চেঞ্জ করে নিতে পারেন খুব ইজিলি। অ্যান্ড
এরপরে যে ভিডিওটি দেখার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার এরপরের নেক্সট ভিডিও থাকবে কিভাবে ইমো থেকে লাস্ট সেশন অফ এবং অন করা যায়। থ্যাংক ইউ ফর ওয়াচিং এন্ড বাই বাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।